হ্যালো বন্ধু, আমি এখন এই মুহূর্তে চলে এসেছি ভ্যানাচিটি আনন্দধারার পাশে সুমন ফার্নিচারে। এইখানে আমি একটা ডিমান্ড খাট অর্ডার করেছিলাম। এই খাটটির মধ্যে ওপরে ৩-২ সালের ডাঁসা আর নিচে ৩-২ সোনাঝুরি ডাঁসা দেওয়া হয়েছে। আর এই খাটটি হচ্ছে সলিড ডিমান্ডে বানানো হয়েছে। ওপরে 3-4 প্লাই দেওয়া হয়েছে, নিচে হাফ ইঞ্চি। এই যে প্লাইগুলো সব তোলা হচ্ছে, প্লাইগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, সব প্লাইগুলো গাড়ির মধ্যে লোড করা হচ্ছে। এই সলিড ডিমান্ডটা খুব হেভি ওয়েটেড হয়েছে। এই যে ম্যাট্রেসটা নেওয়া হয়েছে, এই ম্যাট্রেসটাও এই সামনেই দোকান ছিল, সুমন ফার্নিচারের পাশেই দোকানটা ছিল, সেখানে ম্যাট্রেসটা নেওয়া হলো। এই যে এটা ফ্রন্ট সাইডের ডিজাইনটা, এটা গাড়ির মধ্যে লোড করা হচ্ছে। গাড়ির মধ্যে লোড করার সময় এগুলো খুব সাবধানে তুলতে হয়, তো খুব সাবধানে তোলা হয়েছে কার্টুন প্যাকিং দিয়ে। আমরা বেরিয়ে পড়েছি, পেট্রোল পাম্পে গাড়ির তেল ছিল না, পেট্রোল পাম্পের মধ্যে গাড়ির তেল করে বেরিয়ে পড়েছি। এখানে আমার বাড়ির মধ্যে চলে এসেছে খাটটি। আমার মিসেস খুব আনন্দিত এই খাটটির জন্য, যে স্বপ্নটা পূরণ করা হয়েছে। যাই হোক, ছোটোখাটোর মধ্যে একটা স্বপ্ন পূরণ করলাম। এই গেঞ্জি পরে যেটা দেখছেন, এটা আমার জামাইবু কাঠ মিস্ত্রি। আর এই যে পিছনে যে ধরে আছে সেটা পালিশ মিস্ত্রি, খুব ভালো পালিশ করে। আপনাদের যদি কারো এরকম ডিমান্ড বানানোর ইচ্ছা হয় তাহলে আমাকে জানাবেন, তাদের কন্ট্যাক্ট নম্বরটা আমি দিয়ে দেবো। তারা আপনাদেরকে সমস্ত কিছু ডিটেলস বলে দেবে যে সলিড ডিমান্ড বানাতে কত কী খরচা পড়বে। এর মধ্যে আমিও ধরেছি, কারণ ওদের দুজনা মিলে ধরতে পারছিল না, 3 জনা মিলে ধরা হয়েছে। প্রচণ্ড ভারী একটা সাইড, শুধু ফ্রন্ট সাইডটা এত ভারী। এটা 15 আগস্টে নেওয়া হয়েছে। 15 আগস্ট আমাদের ঘরের মধ্যে নেওয়া হলো, তো সারাদিন সেদিনকে ফ্ল্যাগ হোস্টিং চলছিল, তার মধ্যে খুব ব্যস্ততার মাঝে আমি জিনিসটাকে নিয়ে এলাম একটু সময় বের করে। এই যে আমার ঘরের মধ্যে, এটা আমার ঘরের মধ্যে ফিটিং চলছে। যে ফিটিং করছে আমার ছেলে বিষ্ণু, ওদের সঙ্গে লেগে পড়েছে ফিটিং করতে। খাটটার ফুল কমপ্লিটেড ফটো দেওয়া হলো, কেমন হয়েছে আপনারা সবাই জানাবেন।